كلام الله এ মুসলমান ইমানদার বন্ধুগণ, বলতেছিলাম আমাদেরকে ডন মাইন্ড বলা যাবে না, মাইন্ড করা লাগবে। আজকে অনেক আল্লাহর বান্দি যুবতী মেয়েদেরকে নিয়ে সিনেমা দেখতে থাকে, টিভির পর্দার সামনে বসে বসে ল্যাংটা ছায়াছবি দেখে। আমার মা বোনেরা, একটু চিন্তা করলা না যে দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে? আমার মা বোনেরা, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। কখন যে মৃত্যুর ডাক আসতেছে। কত আল্লাহর বান্দি টিভি দেখতে দেখতে দুনিয়ার থেকে চলে গেল। এই তো কিছুদিনের আগের ঘটনা, পাবনা জেলার কাশীনাথপুর উপজেলার মধ্যে মুসলমান বন্ধুগণ, আল্লাহর একজন বান্দি ভারতের অনুষ্ঠান দেখতে আছে, তার টিভির ঘরের মধ্যে চলতে আছে। তার স্বামী হলো বিদেশের মধ্যে, মালয়েশিয়ার মধ্যে থাকে। আল্লাহর বান্দি ঘন্টার পর ঘন্টা টিভি দেখতে আছে, ভারতের ল্যাংটা ছায়াছবি চলতে আছে। আল্লাহর বান্দি ওই অবস্থায় বিছনায় ঘুমিয়ে পড়েছে। আজরাইল চলে আসছে, আল্লাহর বান্দি দুনিয়ার থেকে চলে গেল। সকাল বেলায় তাকে যখন লাশ লাশ এইরকম ভাবে দেখার জন্য চলে গেল, সন্তানেরা গিয়া দেখে কলিজার টুকরা মা আর দুনিয়াতে নাই, টিভি চলতে আছে। জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সংবাদগুলো পেপার পত্রিকায় দেওয়া হয় না কেন? আল্লাহর বান্দিরা টিভি দেখা ছেড়ে দিবে, আল্লাহর বান্দিরা ভারতের অনুষ্ঠান ছেড়ে দিবে, স্টার জলসা, জি বাংলা, কিরণমালা দেখবে না। কথা হয় না, আর জোরে বলে ঠিক কি না? সাংবাদিক ভাইরা অনেক কিছু প্রকাশ করে না, যেটা প্রকাশ করলে নারীরা বেহেয়া হবে, বেলজ্জা হবে, বেশরমা হবে, এমন কিছু প্রকাশ পেপার পত্রিকায় খুব আসে। যেমন 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ওরে সর্বনাশ! যেই নামটা শুনলে মুসলমানদের জন্য কর্তব্য নাউজুবিল্লাহ বলা। আমি নামটা বলতেছি, আপনারা জোরে সোরে আওয়াজ দিয়ে বলবেন নাউজুবিল্লাহ। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আরো জোরে। আবার বলতেছি, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বিশ্ব ভালোবাসা দিবস। এটা কোন মুসলমানদের কৃষ্টি কালচার হতে পারে না, কোন মুসলমানের সন্তানরা গ্রহণ করতে পারে না। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কোন মুসলমান পালন করতে পারে না। এটা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার। মুসলমানের বউ বেটিদেরকে বেহিয়া করার জন্য, ল্যাংটা করার জন্য, অবৈধ মেলামেশা করার জন্য, মুসলমানদের নারীগুলোকে নাপাক করে দেওয়ার জন্য দিবস হলো 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। ধরে বলে ঠিক কিনা? একবারে নাপাক দিবস। আপনারা ওয়াদা করেন আগামী 2021 সালের 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করব যুবক। হ্যাঁ যুবক ভাইরা পালন করবে। যুবক ভাইরা তো বুঝতেছে, হুজুর তো ঠিকই বলতেছে, কথা বলে জোরে বলে ঠিক না? হে মুসলমান যুবক ভাইরা, খবরদার খবরদার, এই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করো না। যুবক ভাই, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। যুবক ভাইরা, মৃত্যুর কথা স্মরণ করো। আপনার মতো কত যুবক দুনিয়ার থেকে চলে গেল। এ মুসলমান, আমি আসতেছিলাম আপনাদের উদ্দেশ্যে। আজকে তো আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার থেকে নিতে পারত। এ যুবক ভাইরা, এমন ভাবে পড়ে গেলাম, পেছনের ট্রাক ছিল, ওই ট্রাকের ড্রাইভার ভাই যদি সিনিয়র ড্রাইভার না হইতো, মুসলমান হয়তো আজকে আমি দুনিয়ার থেকে চলে যেতাম। এ যুবক ভাইরা, হাতে ধরে পায়ে পড়ে আপনার মতো আমার মতো কত যুবক দুনিয়ার থেকে অ্যাক্সিডেন্টে দুনিয়ার থেকে চলে গেল। কত যুবক, কত জোয়ান হঠাৎ করে স্ট্রোক করে দুনিয়ার থেকে চলে গেল। কারণ মৃত্যু এমন একটা বিধান, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবো না। আমার পূর্বের মেহমান বিশেষ বক্তাই বলেছেন যে নাস্তিকরা পর্যন্ত আল্লাহর এই মৃত্যুর বিধানকে বিশ্বাস করে। নাস্তিকরা বলে দেয়ার ইজ নো গড,
স্রষ্টা বলতে কিছু নাই। নাস্তিকদের মতবাদ আই এম নো মুসলিম নো হিন্দু, আমি মুসলমানও না হিন্দুও না। এ মুসলমান শিক্ষিত ভাইরা বাবাজিরা, যারা বলে আই এম নো মুসলিম নো হিন্দু, আমি মুসলমানও না হিন্দুও না, এই মতবাদটা কুফরি মতবাদ, কুফরি মতবাদ। এই মতবাদটার সার অর্থ হলো ধর্ম নিরপেক্ষ মতবাদ। কথা কয় না, আসতে কোন ঠিক গোনা হবে ঠিক বললে জোরে বলেন ঠিক কিনা। আই এম নো মুসলিম নো হিন্দু, আমি মুসলমানও না হিন্দুও না, এই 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 কথার দ্বারা বুঝাতে চায় আমরা ধর্ম নিরপেক্ষবাদে মতবাদী। হে মুসলমান বন্ধুগণ, ধর্ম নিরপেক্ষবাদে মতবাদী যারা হবেন তারা কিন্তু ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাবেন। তার কারণ কি? আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। অনেক আল্লাহর বান্দা বিভিন্ন মিছিল মিটিংয়ে, বিভিন্ন সমাবেশে আল্লাহর বান্দারা বলে ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। না না, এমন ব্যাখ্যা দেওয়া যাবে না। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম নয়। আল্লাহ যেটা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহ, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম হলো আল ইসলাম, ইসলাম। বলেন আল্লাহু আকবার। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান, দিতে পারি জান। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। কথা হয় না? হে নরেন্দ্র মোদী, এক কুখ্যাত ভারতের নরেন্দ্র মোদী হুঁশিয়ার, ইসলামের দুশ্মন। আজকে বাংলার নেতা নেত্রীরা স্লোগান দাও, আমি মুসলমানও না হিন্দুও না, ধর্ম কর্ম মানি না। এ মুসলমানের নেতারা, আপনাদেরকে বলতে চাই একটু ভারতের দিকে তাকাও। ভারতের নেতা হলো নরেন্দ্র মোদী, ধর্মভিত্তিক নেতা। বাংলাদেশে স্লোগান দাও কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলবে না, বাংলাদেশে স্লোগান দাও ধর্মভিত্তিক নেতা চলবে না, ধর্মীয় কোনো শিক্ষা চলবে না, মানে সাম্প্রদায়িক শিক্ষা চলবে না। সাম্প্রদায়িক শিক্ষাকে বন্ধ করে দিতে চায় বাংলাদেশের নাস্তিক মার্কা মুসলমানেরা। তোমার নামটা মুসলমান, কিন্তু তোমার কাম হলো নাস্তিক। এ নাস্তিক শুনে রাখো, আজকে তুমি ইহুদি খ্রিস্টানদের দালালি করতে আসো। ভারতের দিকে তাকাও, নরেন্দ্র মোদী ধর্মভিত্তিক নেতা। আজকে ধর্মভিত্তিক নেতা হইয়া সংখ্যালঘু মুসলমানদেরকে নিচ্ছিন্ন করে দিতে চায়। কিন্তু মুসলমান ভালো করে শুনে রাখো, ভারতের মধ্যে বর্তমান 40 থেকে 42 কোটি মুসলমান। এ নরেন্দ্র মোদী, তুমি যতই আশা করো মুসলমানদেরকে নিচ্ছিন্ন করা, আগামী দিনে তুমি দেখবা ভারতের জমিনে মুসলমানেরা নেতৃত্ব দেবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। তোমার নেতা, আমার নেতা বিশ্বনবী মুস্তাফা। লিল্লাহি তাকবীর। নরেন্দ্র মোদীর আশা কোনোদিন পূরণ হবে না। কথা কোনা জোরে বলেন ঠিক কিনা? কিছু মুসলমানদেরকে নির্যাতন করবা, কিছু মুসলমানকে, কিন্তু মুসলমানকে নিচ্ছিন্ন করে দিতে পারবা না। কোনদিন তোমার আশা পূরণ হবে না। আমরা বাংলাদেশ সরকারকে এখনো পরামর্শ দিতেছি, মুজিব বর্ষ তিনি আমাদের একজন ভালো নেতা ছিলেন, বাংলাদেশ স্বাধীন করার তিনি বিশেষ ভূমিকা রাখছেন। ওই মুজিব বর্ষের মধ্যে কংগ্রেসের কোন নেতাকে বাংলাদেশে নিয়ে আসেন, নরেন্দ্র মোদীকে নিয়ে আসা হবে না। ধরে বলেন ঠিক কিনা? আপনারা কি আমার সঙ্গে একমত? লিল্লাহি তাকবীর। কংগ্রেসের কোন নেতাকে নিয়ে আসেন, কংগ্রেসের কোন নেতাকে নিয়ে আসেন, আমরা কোনো বাধা দেব না। কিন্তু নরেন্দ্র মোদী আসলে ওই ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর ঘেরাও করা হবে, হবে, হবে। ধরে বলেন ঠিক কিনা? কংগ্রেসের কোন নেতাকে নিয়ে আসেন, আমরা কোনো বাধা দেব না।
কারণ কংগ্রেসের কোনো নেতা, মনমোহন সিং ছিল, আরও অনেক নেতা ছিল, ইন্দিরা গান্ধী আছে, মমতাজ ব্যানার্জি আছে, মুসলমানদের উপর আক্রমণ তো দূরের কথা, মুসলমানদের পক্ষ নিছে, মুসলমানদের একতরফা পক্ষ নেয় নাই। তারা চায় দেশের মধ্যে কোনো প্রকার যেন দাঙ্গা না হয়। জোরে বলেন ঠিক কিনা? শুধু যে মুসলমানদের পক্ষ নিছে তা না, মমতাজ পশ্চিমবাংলার যিনি রাজ্যমন্ত্রী, সে চায় না যে দেশের মধ্যে দাঙ্গা হোক। যেমন আমাদের বাংলাদেশ সরকার চায় না দেশের মধ্যে দাঙ্গা হোক, এটা সত্য। কিন্তু কথা কোনো জোরে বলেন ঠিক কিনা? দেখেন ভোলার মধ্যে কি ঘটনা ঘটলো, অমুসলিম ভাইরাই কিন্তু দোষ করছে। আমরা মুসলমানেরা রাজপথে নেমে ওলামা ইকরাম, হাজার হাজার ওলামা ইকরাম, আমরা তাদের প্রতিবাদ করেছি, কিন্তু আমাদের সরকার দাঙ্গা চায়নি, সেটাকে দমন করছে, যে কোনো ভাবে দমন করছে, যে কোনো ভাবে সেটাকে সামাল দিয়েছে, শৃঙ্খলার মধ্যে নিয়ে আসছে। কথা কোনো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু নরেন্দ্র মোদী সরকার ধর্মভিত্তিক নেতা হয়ে সংখ্যালঘু মুসলমানদের উপর নির্যাতন, এখনো নির্যাতন করতেছে। এ ভারতের কুখ্যাত নরেন্দ্র মোদী সরকার, শুনে রাখো, ওই চীনের মধ্যে করোনা ভাইরাস শুরু হয়েছে। আল্লাহ তোমাকে করোনা ভাইরাস দিয়া তিল তিল করে মারবে না, আল্লাহ হতে পারে তাৎক্ষণিক গজব দিয়া, ভূমিকম্প দিয়া তোমাকে হুঁশিয়ারি দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর মায়ের আক্কেলের ভাই, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই সর্বক্ষমতার মালিক। জোরে বলেন কে? এ মুসলমান ইমানদার বন্ধুগণ, সেই আল্লাহকে স্মরণ করো। সেই আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের আর একটা হলো শান্তি। দেখেন ইসলাম কত শান্তির ধর্ম। বাংলাদেশের মধ্যে কত সংখ্যালঘু হিন্দু ভাইরা আছে, এই হিন্দু ভাইরা ইসলাম ধর্ম শান্তির ধর্ম বলেই কিন্তু আপনারা এখনো বাংলাদেশে অক্ষত আছেন। কত কেনা? ইসলাম যদি শান্তির ধর্ম না হইতো হিন্দু ভাইরা, আমরাও তোমাদের উপর আক্রমণ করতাম। কিন্তু না না, আমরা কোনো মুসলমান আপনাদের উপর আক্রমণ করব না। আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ কোনো ক্ষতি হতে দেব না। কেউ যদি ক্ষতি করতে চায় আমরাই তার প্রতিবাদ করব। কারণ আল্লাহ পাকের কোরআনের বিধান, রসুলের হাদিসের বিধান হলো সংখ্যালঘুদের উপর সংখ্যাগরিষ্ঠ আক্রমণ করা ঠিক নয়। এ মুসলমান বন্ধুগণ, এই জন্য অনুরোধ করি আপনারা ইসলাম শান্তির ধর্মকে গ্রহণ করো, ইসলামের কাছে আত্মসমর্পণ করো। মুসলমান হইয়া ইসলামের দুশমনী করবা না, করবা না। তার কারণ ইসলামের দুশমনী যারাই করছে, আল্লাহর দুশমন যারা দুনিয়াতে ছিল, বড় বড় দুশমন গুলাকে আল্লাহ তাআলা কঠিন ভাবে ধ্বংস করেন নাই। আল্লাহর বড় বড় দুশমন গুলিকে আল্লাহ তাআলা সহজ ভাবে ধ্বংস করছে। নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ল্যাংড়া মশা সেনাবাহিনী ঢুকেছে। কথা বলে না? নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ল্যাংড়া মশা ঢুকেছে। মশা যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, মশা যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, সেই জুতার বাড়ি খেয়ে আবার নমরুদ মরেছে। কথা কয়? ইসলামের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মুসার সাথে ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো ফেরাউন নীল দরিয়ায় হাবুডুবু খেয়েছে। মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে। জিবরাইল আমিন তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে। যারা বলেন ঠিক কিনা? ইসলামের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান দিতে পারি যার, ইসলামের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। মুসলমানের সাথে বুশ বেয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের বুশ জুতার ঢেল খেয়েছে। সেই মুসলমান আছে না নাই? এখনো মুসলমান আছে না নাই? মুসলমানদের এক বিন্দু শরীরে রক্ত থাকাকালীন, ইমানের এক বিন্দু রক্ত যতদিন থাকবে, কালেমা পড়নেওয়ালা মুসলমান যতদিন থাকবে, ইসলামকে কেউ দুনিয়ার থেকে মিটাই দিতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?
বলতেছিরা মুসলমান বন্ধুগণ, নারীরা পর্দা করবে কেন, ঘরে থাকবে কেন? আল্লাহ তাআলা নারীদেরকে 3 নাম্বার কাজের দায়িত্ব দিয়েছেন, সন্তানকে বুকের খাদ্য খিলানো। কত বছর? 2 বছর পর্যন্ত। কোরআনে আসছে 24 মাস। এ মুসলমান শিক্ষিত ভাইরা, বাবাদিরা, আমার মা বোনেরা, ভালো করে শুনে লও, যেই সমস্ত মহিলারা 2 বছর পর্যন্ত সন্তানকে বুকের খাদ্য খাওয়ায়, ওই সমস্ত মহিলাদের কোনোদিন স্তন ক্যান্সার হবে না, হবে না। ওই ইউরোপ কান্ট্রিতে, মুসলমান ইউরোপ কান্ট্রিতে যেই সমস্ত মহিলারা সন্তানকে প্রস্রাব দিয়া তার দায়িত্ব শেষ করে ফেললো আর সন্তানকে বুকের খাদ্য খাওয়ায় না, ওই ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ মহিলাদের স্তন ক্যান্সারে ভুগতে আছে। বাংলাদেশের কিছু সংখ্যক মহিলারা তৈরি হয়েছে, এরা নিজের শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য সন্তানকে আল্লাহর পবিত্র বিধান 24 মাস পর্যন্ত বুকের খাদ্য না খিলানোর কারণে, সন্তানকে ফিডার খিলানোর কারণে তারা ওই স্তন ক্যান্সারে ভুগতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মা বোনেরা, নিয়মিত সন্তানকে 2 বছর পর্যন্ত খাওয়াও, আল্লাহ তাআলা তোমার কোনো ক্যান্সারে আক্রান্ত করবেন না, করবেন না। নারীরা ঘরে থাকবে কেন? 4 নাম্বার কারণ, সন্তান লালন পালন করার দায়িত্ব ইসলাম শরীয়ত নারীদের উপর অর্পণ করেছে। সন্তানের পায়খানা প্রস্রাব পরিষ্কার করার দায়িত্ব আল্লাহ তাআলা নারীদেরকে দিয়েছেন। এ মুসলমান, বুঝে থাকলে জবাব দাও, সন্তানকে লালন পালন করার জন্য নারীদের ঘর উপযোগী না বাজার উপযোগী? জোরে বলেন। ঘর। সম্মানিত হাজিরিন, ও মুসলমান ইমানদার বন্ধুগণ, আল্লাহ তাআলা সন্তানকে লালন পালন করার দায়িত্ব দিয়েছেন নারীদেরকে। বলবেন হুজুর কতদিন? 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর না। কোরআন আর হাদিসের মধ্যে পাওয়া যায়, যতদিন একটা সন্তান স্বয়ং সম্পূর্ণ হবে না ততদিন পর্যন্ত সন্তানকে লালন পালন করবে সন্তানের মা। কতদিন পর্যন্ত স্বয়ং সম্পন্ন হয় না? কমপক্ষে একটা সন্তান 10 থেকে 12 বৎসর পর্যন্ত স্বয়ং সম্পন্ন হয় না। 10 থেকে 12 বৎসর পর্যন্ত সন্তানকে লালন পালন করার দায়িত্ব ইসলাম শরীয়ত নারীদের উপর অর্পণ করেছে। বুঝে থাকলে জবাব দেন, সন্তানকে লালন পালন করার জন্য নারীদের ঘর উপযোগী না ঘরের বাহিরে হাট বাজার উপযোগী? জোরে বলেন কোনটা? ঘর। এই জন্য আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর পূর্বে মুসলমান নারীদেরকে ডাক দিয়ে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, ও মুসলমানের নারীরা তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। 5 নাম্বার কারণ নারীরা ঘরে থাকবে কেন? মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ তাআলা নারীদেরকে প্রতি মাসে একটা ঝামেলা দিয়েছেন, যেই ঝামেলাটা দুনিয়ার কোনো পুরুষকে আল্লাহ একদম দেন নাই। সেটা হলো প্রতি মাসের মা বোনদের মাসিক ঝামেলা। কেউ নেগেটিভ মন্তব্য করবেন না, বুঝার জন্য বলতেছি। বুঝে থাকলে জবাব দেন, মা বোনদের এই প্রতি মাসের ঝামেলা নিয়ে ঘরে অবস্থান করা ভালো না আক্কেলপুর স্টেডিয়ামের মধ্যে ফুটবল আর ক্রিকেট খেলা ভালো? জোরে বলে। নারীদের প্রতি মাসের ঝামেলা নিয়ে ওই মাঠের মধ্যে স্টেডিয়ামের মধ্যে ফুটবল আর ক্রিকেট আর হাডুডু খেলা ভালো নয়, ঘরে অবস্থান করা ভালো। এই জন্য আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর পূর্বে মুসলমান নারীদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য আল্লাহ বলেছেন, মুসলমানের নারীরা তোমরা ঘরে অবস্থান করো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এখন আসেন সংক্ষেপে সংক্ষেপে বলে দিই, আমি বেশি সময় দিতে পারবো না। সম্মানিত হাজিরিন, নারীরা ঘরে থাকবে কেন কিছু হলে বুঝতে পারছেন। 5টা কারণে ঘরে থাকবে, বিশেষ 5টা কারণ। আরো কারণ আছে না নাই? রান্না পাকশিক করবে নারী না পুরুষ? ঘরের বিছনা বালিশ সামান করবে পুরুষ না নারী? আঙ্গিনা ঝাড়ু দেবে পুরুষ না নারী? আরো অনেক আনুষঙ্গিক কাজ করার জন্য নারীদের ঘর। আমার মা বোনেরা, এখন আসেন ঘরের বাইরে গেলে বোরকা পরবেন কেন? তসলিমা নাসরিন বলছে, ঘরের বাইরে গেলে নারীরা বোরকা পরবে কেন? এই হাল্লা খাল্লা বোরকা পরবো না। কিছু মানুষ আছে না, হ্যাঁ হাল্লা খাল্লা পাঞ্জাবি পরছে। আমরা খালি হুজুরদের দোষ দেখি, কথা হয় না, জোরে বলেন ঠিক না? হুজুর যদি জোরে যায় তো অনেকে বলে হুজুর কোথাও দাওয়াত পাইছে রে।
আর যদি আস্তে নদস পদস করে হাঁটে তো শালা হুজুর কোথাও খাইছে রে, হুজুর হাঁটির না কথা বলে না, জোরে বলেন ঠিকই না? খালি ঠিক বললেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা একটু চিন্তা করলেন নাই, হুজুর ছাড়া তো জানাজা হবে না, হুজুর দিয়ে জানাজা হয়, সেই হুজুরকে এত ক্রিটিসাইজ করেন, এত হেয় প্রতিপন্ন করেন। আমার ভাইরা শয়তানি মস্কারি করেন, সেটা ভিন্ন কথা, দাদা হয় নাতি হয় সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা অনেকেই সত্যিকার অর্থে হুজুরদেরকে আমরা দেখতে পারি না, কথা বলে না, জোরে বলেন ঠিক না? এ মুসলমান যুবক ভাইরা, মুসলমান বাবাদিরা, খবরদার খবরদার, কোরআনওয়ালাদেরকে দুশ্মনী করবেন না, কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন। আল্লাহ রসুল বলেছেন কুন আলেমান, হয় আলেম হও, আলেম হইতে পারো নাই, আও মুতাআল্লিমান, আলেমদের ছাত্র হও, আলেমের ছাত্র হইতে পারো নাই, আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো, আও মুস্তামিআন, আলেমরা যা বলে তা শোনো, আলেমদের সঙ্গে দুশ্মনী করো না, আলেমদের সঙ্গে দুশ্মনী করো না। হে মুসলমান ভাইরা বাবাদিরা, এই মাদ্রাসাকে যদি ভালোবাসেন, আল্লাহ রসুলকে ভালোবাসা হবে। আল্লাহ রসুল বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রসুল বলেন আমি নবী সুন্নতকে মহব্বত যারা করলো, আমি নবীকে সে মহব্বত করলো, আমি নবীকে যে মহব্বত করলো, আমি নবী ঘোষণা করলাম ওই আমার উম্মত আর উম্মতানিরা আমি নবীর সঙ্গে জান্নাতে অবস্থান করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ মা বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনদেরকে অনুরোধ করব, যেহেতু মহিলা মাদ্রাসা, মা এই মাদ্রাসার সঙ্গে সম্পর্ক গভীর থেকে গভীর করবেন। মা বোনদের কেই এই মাদ্রাসার মহিলা মাদ্রাসা, যেহেতু মহিলা মা বোনদেরকে সদস্য বানা হবে, এইরকম মহিলা মাদ্রাসা একটা দুইটা না, আমি 3টা মহিলা মাদ্রাসা করছি, 3টা মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক। কারণ সমাজের মধ্যে মহিলা মা বোনদের দিনদার পরহেজগার যদি বানাইতে পারি, একজন সৎ নারী, আমার পূর্বের বক্তা বলছেন, আমি শুনছি, দূর থেকে দূরে ছিলাম, তারপরে শুনেছি যে একজন সৎ নারী 70টা এরকম ভাবে সৎ পুরুষের চেয়ে ভালো, বলো না? হ্যাঁ। আর একজন অসৎ নারী 70 জন নেককার পুরুষের চেয়েও কি অসৎ নারী 70 জন নেককার এরকম জেনাকার পুরুষের চেয়েও খারাপ, জঘন্য। সম্মানিত হাজিরিন, কারণ নারীরা হলো সন্তান প্রসব দেওয়ার কারখানা, জোরে বলেন ঠিক কিনা? সন্তান আসবে তাদের থেকে। নারী যদি সতী হয়, মা বোনেরা যদি আদর্শবান হয়, তার গর্বের সন্তান হবে আদর্শবান, জোরে বলেন ঠিক কিনা?